গত কিছুদিন আগে তুরস্কে সংঘটিত হওয়া স্মরণকালের ভয়াবহ ভূমিকম্পকে নিয়ে অনেকগুলা কনস্পিরেসি থিওরি তৈরি হওয়া শুরু করছে। কথা হইলো মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রোগ্রাম আছে যার নাম হচ্ছে হার্প। তার পুরো ফর্মটা বলি, হাই ফ্রিকোয়েন্সি অ্যাক্টিভ অরোরাল রিসার্চ প্রোগ্রাম বা হার্প। বাতাসের একটা স্তর আছে যেটার নাম আয়োনোস্ফিয়ার। এই প্রোগ্রামটা এইটা নিয়ে কাজ করে। অনেকে মনে করতেছে এই প্রোগ্রামটাই কৃত্রিম ভাবে তুরস্কে ভূমিকম্পটা ঘটাইছে, কারণ ভূমিকম্পের সময় নাকি আকাশ থেকে একটা বিজলির চমক মাটিতে পড়তে দেখা গেছে। আসলেই কি একটা ভূমিকম্প এইভাবে ঘটানো সম্ভব? মানুষের পক্ষে কৃত্রিমভাবে এত বড় মাত্রার ভূমিকম্প এর আগে কখনো সংঘটিত হয়েছিল কিনা, এই পুরো ব্যাপারটাই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তুরস্ক নিয়ে কথা হইতেছে, আজকের ভিডিওতে অনেক মজা হবে, একটু অপেক্ষা করেন। দেখেন, হার্প প্রোগ্রামটা কি আমাদের পৃথিবীর যে মাটি আছে এইটা থেকে 50 থেকে 400 মাইল উপরে বাতাসের একটা স্তর আছে যেটাকে আয়োনোস্ফিয়ার বলে। এইটার ঠিক পরের থেকেই মনে করেন মহাকাশের শুরু। এই স্তরটাকে নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের এক বিশাল যে প্রোগ্রাম সেটাকেই বলতেছি আমরা হার্প। এইটার যে তত্ত্বাবধানের দায়িত্বটা এটা এর আগে ইউনাইটেড স্টেটস এয়ারফোর্স বা বিমান বাহিনীর কাছে ছিল, কিন্তু 2015 সালের অগাস্টের 11 তারিখ ইউনিভার্সিটি অফ অ্যালাস্কা ফেয়ারব্যাঙ্কসের কাছে এই রিসার্চ ফ্যাসিলিটির যে অপারেশনের দায়িত্বটা ওইটা ট্রান্সফার করা হয়। এই হার্পের স্পেসিফিক বৈশিষ্ট্যটা হইতেছে এইটা পৃথিবীর মধ্যে আয়োনোস্ফিয়ার স্টাডি করার জন্য সবচেয়ে পাওয়ারফুল আর সবচেয়ে হাই ফ্রিকোয়েন্সির ট্রান্সমিটার। এখন একটু আপনাদেরকে বুঝাই তুরস্কের ভূমিকম্প আসলে হার্প দিয়ে হয়েছে কিনা, এই গুজবটা তৈরি হয়েছে কেমন। বাংলাদেশের থেকে কোনো আলাদা সিস্টেমে না, অনলাইনের মধ্যেই এই গুজব তৈরি হয়। কেউ একজন টুইট করছে এই তুরস্কের ভূমিকম্প ন্যাটোর একটা চাল তুরস্কের এগেইনস্টে। বলা হয় এই ভূমিকম্পটা নরমাল কোনো ভূমিকম্প না, এর পিছনে হার্পের হাত আছে, মানে মার্কিন যুক্তরাষ্ট্রের হাত আছে। আপনারা আশা করি এখন একটা ভিডিও দেখতেছেন যেইখানে একটা বজ্রপাত থেকে এই গুজবের শুরুটা হয়েছে। এই বজ্রপাত থেকেই নাকি ভূমিকম্প হয়েছে, তুরস্কের মধ্যে এত মানুষ মারা গেছে। এখন যেই মানুষজন কনস্পিরেসি পছন্দ করেন তাদের জন্য খুব বাজে একটা সংবাদ আছে। তুরস্কের এই ভূমিকম্প কোনো হার্প অপারেশনের জন্য হয় নাই। এই ফ্যাক্ট চেক আমি করি নাই, এইটা রয়টার্স এর মতন সংবাদ সংস্থা করছে, যেটা পুরো ওয়ার্ল্ডের মধ্যে খুবই বিখ্যাত। এবং খেয়াল রাখবেন এইটা কোনো আমেরিকান কোম্পানি না, এটা একটা ব্রিটিশ কোম্পানি। সো ফ্যাক্টের যে শক্তিশালী নেচারটা এটা কিন্তু এখানে অনেক যথেষ্ট পরিমাণে দেখতে পাইতেছে। প্রথম কথাটা হইতেছে হার্প ভূমিকম্প তৈরি করতে পারে না। এইটা হার্পের পক্ষে তাত্ত্বিকভাবে বা থিওরিটিক্যালি পসিবল না। ইভেন ওদের ওয়েবসাইটের মধ্যেই বলা আছে এই প্রোগ্রামটা ওয়েদার বা আবহাওয়াকে কন্ট্রোল কিংবা ম্যানিপুলেট করতে পারে না। ডেভিড ম্যালাসপিনা নামে একজন রিসার্চ সায়েন্টিস্ট বলতেছেন হার্পের মধ্যে যে রেডিও ওয়েভগুলা ইউজ হয় এটা অনেকটা স্ট্রং এএম রেডিও স্টেশনের ওয়েভগুলোর মতন। এই রেডিও ওয়েভ আপনি যদি মাটির মধ্যে মারেন তাহলে ওরা হাইয়েস্ট মাটির 1 সেন্টিমিটার পর্যন্ত ঢুকতে পারে। খেয়াল রাখবেন মাত্র 1 সেন্টিমিটার, যেখানে ভূমিকম্পের উৎপত্তি হয় কিন্তু আরো অনেক নিচে। ইভেন গত কিছুদিন আগে তুরস্কের ভূমিকম্প 2023 সালের এইটা তৈরি হয়েছিল মাটির নিচে 17 কিলোমিটার ভিতরে। বস্টন ইউনিভার্সিটির একজন রিসার্চ অ্যাসোসিয়েট প্রফেসর তোশি নিশিমুরা উনি বলতেছেন এখন পর্যন্ত কোনো সায়েন্টিফিক এভিডেন্স নাই যে কোনো একটা আর্টিফিশিয়াল ওয়েভ আপনি জেনারেট করবেন এইটা এত শক্তিশালী হবে যে একটা স্থানীয় সিসমিক কন্ডিশন বা ভূমিকম্পের অবস্থাকে এটা প্রভাবিত করতে পারবে, এইরকম পসিবল না। আবার এখন পর্যন্ত এরকম কোনো টেকনোলজি বা প্রযুক্তিও নাই যে আপনি একটা নির্দিষ্ট জায়গা থেকে ভূমিকম্পের মতন একটা ওয়েভ জেনারেট করবেন আর ওইটা অনেক দূরে একটা নির্দিষ্ট সিটি বা শহরের মধ্যেই পাঠাবেন, এটা অন্য কোনো জায়গায় হিট করবে না। এক্স্যাক্টলি আপনি যেখানে চান ওইখানে যা হিট করবে, অনেকটা মিসাইলের মতন। এইটা পসিবল না। তাইলে এখন আপনি জিজ্ঞেস করতে পারেন বস ওই যে প্রথমে আপনি বজ্রপাতটা দেখাইছিলেন আকাশ থেকে আলো আসতেছে, এইটা তাইলে কেমনে হইছে? রয়টার্স এর কাছেই একজন এক্সপার্ট বলতেছেন এই হার্প প্রোগ্রামটা কোনো বজ্রপাত তৈরি করতে পারে না। ভূমিকম্পের সময় অনেক ক্ষেত্রেই এই বজ্রপাত বা লাইটেনিং দেখা যায়, এইগুলাকে ডিরেক্ট লাইটেনিং না বইলা আর্থকোয়েক লাইটস বলতেছে বা ভূমিকম্পের আলো। ইউনিভার্সিটি অফ ইউটার একজন প্রফেসর জ্যামেসিনা সিম্পসন বলতেছেন আপনার যে পাওয়ার লাইন কিংবা পাওয়ার গ্রিড থাকে এইগুলা যখন ভূমিকম্পের দ্বারা একটু প্রভাবিত হয় তখন ওদের মধ্যে ঘষা খাওয়ার কারণে কিছু স্পার্ক জেনারেট হয়, কিছু লাইট জেনারেট হয়। নিশিমুরা সাহেব আবারও বলতেছেন এই লাইটের সাথে যে লাইটটা ভিডিওতে দেখা গেছে এইটার সাথে কোনো থান্ডার বা বজ্রপাত হয় না। তো বুঝাই যাইতেছে এটা কোনো লাইটেনিং স্ট্রাইক না। এখন আপনারা স্ক্রিনে যে লেখাটা দেখতেছেন এইটা আমার লেখা না, এটা লাবিদের হাতে লেখছে, বেয়াদব ছেলে। কি লেখছে আপনি শুনেন। মেইন কথা হচ্ছে খুবই দুঃখিত এনায়েত ভাইয়ের পাগলা ফ্যানদের এই কনস্পিরেসি থিওরি কোনোভাবেই সত্য না। যতটা পসিবল পথ আছে সব দিক থেকে এই জিনিস ডিবাঙ্ক করা যায়। সামারি যদি করি ব্লা ব্লা ব্লা। তাই তুর্কি লাভার এনায়েত সৈনিকদের জন্য আমার সমবেদনা। বেয়াদব ছেলে সে তুর্কি লাভারদেরকে গালি দিছে। ওর একটা চ্যানেল আছে লাবিদ রাহাত,
ওইখানে যা ওরা ইচ্ছা মতন বইকে আসেন, আমার কমেন্ট বক্সের মধ্যে এইসব নিয়ে কোনো ক্যাচাল কইরেন না প্লিজ। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ঠিক আছে ভাই, আমি হার্প দিয়ে কোনো ভূমিকম্প জেনারেট করব না, তাইলে অন্য কোনোভাবে কি মানুষ ভূমিকম্প তৈরি করতে পারে? এইখানে একটা ইন্টারেস্টিং গল্প হইতেছে। ফার্স্ট সুপারম্যান মুভিতে সুপার ভিলেন ছিল লেক্স লুথর। ও প্ল্যান করছিল 2টা শক্তিশালী নিউক্লিয়ার ওয়েপন ডেটোনেট করার মাধ্যমে ক্যালিফোর্নিয়াকে নাড়ায় দেওয়ার মতন একটা ভূমিকম্প বড় ধরনের সে তৈরি করবে নিজে। কিন্তু পরবর্তীতে রিয়াল জিওলজিস্টরা বলতেছে এইরকম করা কখনো পসিবলই না। একজন জিও হ্যাজার্ডস রিসার্চার ক্রিশ্চিয়ান ক্লোসা বলতেছেন মানুষের পক্ষেই সুপার ভিলেনের মতন ভূমিকম্প তৈরি করা এটা অনেকটা অসম্ভব। তবে যেসব ভূমিকম্প মানুষের জন্য হয় ওইগুলা বেশ ছোট মানের হয়। জিওলজিস্টদের যে সিসমিক স্কেল আছে ওইখানে 4-এরও নিচে, যেখানে তুরস্কের ভূমিকম্প রিক্টার স্কেলে 7.8 মাত্রার পর্যন্ত হয়েছে। আর তার সাথে আফটার শক এইসব তো ছিলই, এগুলা বাদই দিলাম। তবে হ্যাঁ, মানুষের পক্ষে ভূমিকম্প তৈরি করা সম্ভব ছোট ছোট, যেটা বলছি। ক্লোসাই বলতেছেন ব্রিটেনে যে সিসমিক ইভেন্ট গুলা হয় ভূমিকম্পের মতন ঘটনা, ওইটা 25% মানুষের দ্বারা তৈরি, তবে ছোট ছোট। ওই যে বলল গল্পটা হইতেছে হুভার ড্যামের নাম আপনারা শুনছেন না? হুভার ড্যাম বানানো হইতেছিল, উপরে কি করে ড্যামের মধ্যে ওয়াটার বা পানি আস্তে আস্তে স্টোর করা শুরু করে। যেই জায়গায় হুভার ড্যাম, ওই জায়গাটাতে এর আগে তেমন কোনো সিসমিক অ্যাক্টিভিটি ছিলই না, এই মাটি কাপাকাপি করে এগুলা করতো না। 1939 সাল ড্যাম তার পিক 475 ফিট রিচ করে ফেলছে। পানির উচ্চতা যেহেতু বাড়ছে, বিশাল পরিমাণ ওয়েট পড়তেছে মাটির উপরে, তখন ওইখানে ছোট ছোট ভূমিকম্প দেখা দেওয়া শুরু করছে। ভূমিকম্পগুলো ছোট ছোট, মাত্র ম্যাগনিটিউড 5-এর বেশি না, কিন্তু এই এরিয়াতে আগে ভূমিকম্প হইতোই না। সেখানে ড্যাম বানানোর কারণে এই ছোট ছোট ভূমিকম্প দেখা দিছিল। এটা কিন্তু মানুষের দ্বারা তৈরি ভূমিকম্প, ছোট ছোট। দ্বিতীয় একটা গল্প শোনাই, 1961 সালের গল্প। এক ধরনের বিষাক্ত বর্জ্য পদার্থ আছে, নাম হচ্ছে নাপাম। এটা খুবই হাইলি ফ্লেমেবল, আগুনের মধ্যে দিলে জ্বলতে থাকবে, জেলির মতন আর কি জিনিসটা। এইটা বোম বানানোর সময় কিংবা ফ্লেম যে থ্রো করে বন্দুকের মতন ওই সবে ইউজ করা হয়। ইউএস আর্মি ঠিক করলো যে এই ওয়েস্টটাকে সবচেয়ে ভালো হয় মাটির নিচে ঢুকায় রাখা দিতে পারলে। ওরা কি করছে, রকি মাউন্টেনের মধ্যে 12,000 ফিট গভীর একটা গর্ত করছে বা কুয়ার মতন করছে, এন্ড দেন ওইটার ভিতরে ওই ওয়েস্ট গুলাকে ঢুকায় দেওয়া শুরু করছে। 1962 সাল থেকে 1966 সাল পর্যন্ত ইউএস আর্মি এই গর্তের মধ্যে 165 গ্যালনের মতন টক্সিক ওয়েস্ট ভিতরে ঢুকাইছে। আনফরচুনেটলি দেখা গেল ওই এলাকার মধ্যে ভূমিকম্পের পরিমাণ বাইরে গেছে এবং ধারণা করা হইল যে এই ওয়েস্ট ভিতরে ঢুকানোর কারণেই এই জিনিসটা হয়তো হইতেছে, এবং ইউএস আর্মি সাথে সাথে এই প্রজেক্টটা বন্ধ করে দেয়। 3 নাম্বার, সেম জিনিস হইতে পারে আপনি যদি কয়লা উত্তোলন করেন বেশি বেশি নিচের থেকে, তখন ভিতরে একটা ভয়েড তৈরি হয় এবং এইটা থেকেও ভূমিকম্প তৈরি হইতে পারে। এইরকম আরো অনেকগুলা কারণে মানুষের দ্বারাই ভূমিকম্প তৈরি হইতে পারে। আজকের ভিডিওটা শেষ এইখানেই। আমি জানি একটু ছোট ভিডিও করছি, তার কারণটা হচ্ছে এই ভিডিওর মূল উদ্দেশ্য ছিল তুরস্কের ভূমিকম্পের পিছনে যে কনস্পিরেসি থিওরিগুলো দাঁড় করানো হইতেছে ওটা আসলে কতটুকু সত্যি, এই জিনিসটাকে ডিবাঙ্ক করে দেখানো এন্ড মানুষের সামনে সত্যটা তুলে ধরা। আশা করি আপনারা এই জিনিসটা পরিষ্কার হয়েছেন। আপনার যদি চ্যানেলের কন্টেন্টগুলো ভালো লাগে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কখনোই ভুলবেন না। আমি এখন আর নির্লজ্জের মতন কখনো বলি না যে বুধবারের মধ্যে ভিডিও আসবে, ভিডিও যখন আসবে তখন দেখা নিয়ে বুধবার আবার ব্যাক করার ট্রাই করবো অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। ভাই আপনারা কি এখনোই কিস করা দেখার জন্য বইসা থাকেন? কাট।